আজকে আপনার কাছে আমার আকুল আবেদন, আপনি দয়া করুন, আপনার পথচারী হয়ে আমরা বসে আছি। আমার অসুখ চলছে, আমার ভাই ও বোনেরা অসুস্থ হয়ে পড়ে গেছে, আমিও আর কখন কি হবো বলার মমতাময়ী, আপনার অনেক দয়া, আপনি আর কিছু নেই মমতা মা, আপনি আমাদের মা, আকুল আবেদন, আমার অসুখ গেট কিবার ভাই ও বোনেরা খোলা মাঠে সারা রাত কাটিয়েছে, আমার বলার ভাষা আমি নিজে হারিয়ে ফেলেছি, আপনি আমাদের আকুল আবেদন রাখুন। এই দুর্দশা নিয়ে আমাদের আরেকজন পারাক্রান্ত মনস্থ অবস্থায় আরেক অসুস্থ আমাদের এক মহিলা গেটকিপার বোন আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন। জনাব ফাতেমা আক্তার, মুক্তিযোদ্ধা কুড়ার লুক আছে এখানে গেটকিপারে, নারী কুড়ার আপনারা আমার দিকে দেখুন, আমরা 4 বছর থেকে যাবতীয় চাকরি করে যাচ্ছি, মা